সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই সুন্দর, আকর্ষণীয় ও লোভনীয় একটি ডেজার্ট রেসিপি। ছোট বড় সকলের পছন্দের এই রেসিপিটির নাম হচ্ছে জার কেক। এই জার কেকটি বাসায় কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। রেসিপি যদি ভালো লাগে লাইক দিতে ভুল করবেন না, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। প্রথমেই আমি শুকনো উপকরণগুলো চেড়ে নিচ্ছি। এখানে 1 কাপ ময়দা, 2 চামচ কোকো পাউডার আর 1 চামচ বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেলে ভালোভাবে মিক্স করে এই মিক্সিং বোলটা একটা সাইডে রেখে দিই। অন্য একটি বাটিতে আমি রুম টেম্পারেচারে থাকা 2টি ডিমের সাদা অংশ নিয়েছি। এই সাদা অংশটাকে এখন ইলেকট্রিক বিটারের মাধ্যমে বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর যখন এরকম ফোম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি ডিমের কুসুমগুলো। ডিমের কুসুমগুলো দিয়ে আবারও লো স্পিডে কিছুক্ষণ বিট করে এর সাথে অ্যাড করে দিচ্ছি চিনি। এখানে 1/2 কাপ চিনি নিয়েছি। অল্প অল্প করে চিনিটা মেশাতে থাকবো আর বিট করতে থাকবো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে একই সমপরিমাণ গলানো বাটারও ব্যবহার করতে পারেন। মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন আগে থেকে চেলে নেওয়া শুকনো উপকরণগুলো 2 ধাপে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা আলতো হাতে ধীরে ধীরে করতে হবে যাতে ফোমটা নষ্ট না হয়ে যায়। ব্যাটারের ঘনত্বটা এইরকম হয়েছে। এখন আমি ওভেন প্রুফ একটা বাটি নিয়েছি। আপনারা যে কোনো কেকের মোল্ড নিয়ে নিতে পারেন। আর কেকটা বেক করার জন্য আমি ওভেন প্রুফ বাটির মধ্যে তেল ব্রাশ করে কোকো পাউডার ছিটিয়ে নিয়েছি। আপনারা চাইলে বেকিং পেপারও বিছিয়ে দিতে পারেন। এখন ব্যাটারটা আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। কেকটা বেক করার জন্য চুলায় আমি 10 মিনিট আগে একটা ফ্রাই প্যান বসিয়ে প্রিহিট করে নিয়েছি। এখন কেকের এই বাটিটা ফ্রাই প্যানের ভিতর দিয়ে একেবারে লো হিটে 40 মিনিটের জন্য অপেক্ষা করছি। ফ্রাই প্যানের যে ঢাকনার ছিদ্রটা আছে সেই ছিদ্রটা একটা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিচ্ছি। ফিরে আসলাম 40 মিনিট পর। একটা কাঠির মাধ্যমে কেকটা চেক করে নিচ্ছি। কাঠিটা ক্লিন আসছে, তার মানে কেকটা পারফেক্ট হয়ে গেছে। এখন কেকের মোল্ডটা সম্পূর্ণরূপে ঠান্ডা করে মোল্ড আউট করে নিচ্ছি। কেকটাকে আমি 3টি স্লাইসে ভাগ করে নিয়েছি। এখন এই কেকটাকে আমি যে কাপে সেট করব বা যে গ্লাসে সেট করব সেই মাপে কেটে নিচ্ছি। আপনি যেই মগে সেট করবেন বা যে পাত্রে সেট করবেন সেই অনুযায়ী কেকটাকে ছোট ছোট স্লাইস করে নিতে হবে। কেকটা ছোট ছোট স্লাইস করা হয়ে গেলে অন্য আরেকটি বাটিতে ঠান্ডা হুইট ক্রিম নিয়ে নিচ্ছি 1 কাপ। ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। 1-1.5 মিনিট বিট করার পর এরকম ফোমি হয়ে যায়। ফোমি হবার পর আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক হাতের কাছে না থাকলে আইসিং সুগারও সমপরিমাণে ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ চকলেট পেস্ট। চকলেট পেস্ট দিয়ে 30 সেকেন্ডের মতো মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। চতুর্পাশ থেকে একটা স্প্যাচুলার মাধ্যমে সবগুলো একসাথে মিশিয়ে বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করার পর ক্রিমটা রেডি হয়ে গেছে। এরকম টাইট যখন হয়ে যাবে তখন বুঝতে হবে ক্রিম রেডি। এখন যেই পাত্রে কেক সেট করা হবে সেই পাত্রে আমি একটা নজেলের মাধ্যমে
ক্রিমটা লাগিয়ে দিচ্ছি। ক্রিম লাগিয়ে তারপর কেকের স্লাইস একে একে দিয়ে দিচ্ছি। কেকের স্লাইস দিয়ে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। 2 চামচ চিনি এবং 4 চামচ পানি দিয়ে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। কেকের স্লাইসে অবশ্যই সুগার সিরাপ দিতে হবে। সুগার সিরাপ দিয়ে তারপর আবার ক্রিম লাগিয়ে দিচ্ছি। ক্রিম দিয়ে আবারও একটি স্লাইস কেকের দিয়ে দিচ্ছি। একইভাবে সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে কেকটা সাজিয়ে নিচ্ছি। কেকে ক্রিম লাগানো হয়ে গেলে আপনি আপনার পছন্দ অনুযায়ী কেকটা সাজিয়ে নিতে পারেন চকলেট চিপস, সুগার বল বা আপনার পছন্দ অনুযায়ী, অথবা আপনি এরকম লম্বা ঝাড়ের মধ্যেও কেকটা সাজিয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই ঝাড় কেকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তাহলে আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।